আজ আমাদের চায়ের দোকানের আড্ডা যেন একটু অন্যরকম। আজ আমাদের সেই বরিষ্ঠ, প্রিয় ও মিতভাষী বন্ধুর জন্মদিন, যিনি কথায় কম কিন্তু কর্মে বেশি। হাসি দিয়ে মিশে যান সকলের মনে, আলোচনায় আনেন পরিমিত বুদ্ধির সুবাস। চায়ের কাপের ধোঁয়ার সঙ্গে আজ ভাসছে শুভেচ্ছার উষ্ণতা। পুরনো দিনের গল্পে মিশেছে নতুন আনন্দের রং। তার সরলতা, সংযম আর নীরব প্রজ্ঞা আমাদের প্রতিদিনের আড্ডাকে করে তোলে আরও সমৃদ্ধ। আজ আমরা একসঙ্গে ওঠাই চায়ের কাপ। তোমার সুস্বাস্থ্য, শান্তি ও দীর্ঘ জীবনের কামনায় শুভ জন্মদিন আমাদের প্রিয় মিতভাষী বন্ধু সিদ্ধার্থ ব্যানার্জি। তুমি থাকো এমনই সরল, শান্ত আর আপনজনের মতো। এবার আমাদের অনুষ্ঠান শুরু করব। আজকে মুখে কিছু বলছি না, I'm just requesting my friends to follow the Bhajavarala WhatsApp now, and from there onwards I will read something, only few lines. Please follow the WhatsApp of Bhajavarala. শুভ জন্মদিন। শুভ জন্মদিনের অনেক শুভেচ্ছা রইল প্রিয় সিদ্ধার্থ দা। ভজবরলের একজন শান্ত, ধৈর্যশীল এবং স্থির নিয়মিত সদস্যের নাম শ্রী সিদ্ধার্থ ব্যানার্জি। সিদ্ধার্থ মানেই গৌতম বুদ্ধ বা গৌতম সিদ্ধার্থ। যার লক্ষ্য অর্জিত তার নাম সিদ্ধার্থ। সংযমী, কথা সংক্ষিপ্ত, ইন ইংলিশ ইট ইজ কল্ড ল্যাকনিক, ভাষা অর্থপূর্ণ, আত্মনিয়ন্ত্রিত আচরণ, আরো বহু উল্লেখযোগ্য শুভ লক্ষণ। আজকে শুভ জন্মদিন, অতিরিক্ত বর্ণন নিষ্প্রয়োজন। শুভ জন্মদিনে সিদ্ধার্থদার সুস্থ, সুখী এবং শান্তিপূর্ণ দীর্ঘ জীবন কামনা করি। আমাদের সিদ্ধার্থদাকে তার জন্মদিনে, শুভ জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা জানাই, তার সুখ শান্তি কামনা করি। একটা কথা বলি, ওনার ভীষণ প্রতীকাত্মক কথা। গৌতম বুদ্ধের কথা আমার বন্ধু ভাই বললেন, সুধাংশুদা। ওনার গৌতম বুদ্ধের যেরকম একটা মৌন একটা ছবি আমরা ইমেজ আমরা দেখি, সিদ্ধার্থদা ম্যাক্সিমাম মোস্টলি মৌনই থাকে। এটা খুবই সিম্বলিক কথা। গৌতম বুদ্ধের সাথে আমাদের সিদ্ধার্থদার ভীষণ সিম্বলিক একটা ফ্যাক্টর আমি পেয়েছি। আর বেশি কিছু বলছি না, 2 মিনিট দেওয়া হয়েছিল, আমি 1 মিনিটে সমবেত সকল বোনকে আমার শুভেচ্ছা এবং নমস্কার জানাই। আজকে সিদ্ধার্থদার শুভ জন্মদিনে আমরা একত্রিত হয়েছি এবং সিদ্ধার্থদার সর্বাঙ্গীন কুশল মঙ্গল আমি কায় মনোবাক্যে কামনা করি। আমি চাই উনি দীর্ঘদিন সুস্থ, সবল এবং শান্তভাবে যেরকমভাবে আছেন সেরকম শান্তভাবে আমাদের আনন্দ দিয়ে যান। আজ একটা উল্লেখযোগ্য দিন, জাতীয় শিশু দিবস। সেই শিশুর পিতাকে আমরা আজ হজবরলার তরফ থেকে তার জন্মদিনে তার শুভেচ্ছা জানাতে পেরে আমরা খুব আনন্দিত। তার দীর্ঘ জীবন কামনা করি, তার সুস্থতা, তার শান্তিপূর্ণ বাকি জীবন সুখে স্বাচ্ছন্দ্যে কাটুক। এবং আমাদের হজবরলার তরফ থেকে সব প্রত্যেকেই বয়োবৃদ্ধ এবং তাদের শুভেচ্ছার একটা অন্য মূল্য আছে, সেই মূল্য নিয়ে তার জীবন এগিয়ে চলুক এবং তাকে তার সর্বাঙ্গীন মঙ্গল কামনায় আমরা আপনাদের এরপর একটু মিষ্টিমুখ করাবো। হজবরলার একজন প্রিয় সদস্য শ্রী সিদ্ধার্থ ব্যানার্জির আজ শুভ জন্মদিন এবং বিশেষ দিনে আমরা জন্মদিনটা পালন করতে পারছি, এই জন্য আমরা যারও পরনাই খুশি। হজবরলা এবং ব্যক্তিগতভাবে ওনার দীর্ঘ, শান্তিপূর্ণ, সুস্থ জীবন কামনা করি। উনি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শিশুর সারল্য নিয়ে বেঁচে থাকুক, সেইটা খুব জরুরি। এই বলে আমি কথা শেষ করি। সিদ্ধার্থদা শুরু করবো। হ্যাপি বার্থডে হজবরলা গ্রুপের থেকে।
অনেক অনেক ভালো থাকবেন। অ্যাকচুয়ালি সিদ্ধার্থ দাকে বলবো এবার থেকে যেন একটু বেশি কথা বলেন, কারণ আমরা এত বেশি কথা বলি সিদ্ধার্থ দা খুব চুপচাপ থাকেন। হ্যাঁ, অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা, ভালো থাকবেন আমার সব বন্ধুরা। এই হজবরল নিয়ে আমাদের যে খুব আনন্দের দিন কাটে। জন্মদিনটা খালি একটা উপলক্ষ, আমি যেমন আছি সেমনি যেন থাকি সেটাই কামনা করুন। ভালোবাসা অকৃত্রিম এবং অপূরণীয়, কিন্তু সামর্থ্য অপূরণীয়, কিন্তু আমরা একটা যে স্ট্যান্ডার্ড মেনটেন করি প্রত্যেককে, আমরা একটা ভালোবাসার জন্মদিনে একটা প্রথম লাভ আমরা যে পুরস্কারটা দিই, আমি একটা অলোক পালকে বলবো পুরস্কারটা যে হাতে তুলে বা হজবরলার ক্ষুদ্র কিন্তু খুব প্রাসঙ্গিক উপহার একটি ব্যাগ দেওয়া হয়েছে। এই ব্যাগের মধ্যে কিন্তু হজবরলার অজস্র ভালোবাসা রয়েছে। token of love, small love, a gift card from Hojobarala to Sri Siddharth Banerjee. It's a joy to know someone like you who is so warm, kind and true. I wish you know how warm and special are these birthday greetings, because you are so dear. You are wished the best of everything in life. Happy birthday from Hojobarala. বিশ্ব মধুমেহ দিবস, তবু চায়ের আড্ডায় উৎসব ঢেউ। বাড়িতে না জানিয়ে বন্ধুরা মিলে লুকিয়ে মিষ্টির রসে ভেউ ভেউ। জিলাপির পাকে ঘুরে যায় মনে, মালপোয়ার গন্ধে মন ভরে ওঠে। ডায়েটের কথা ভুলে গিয়ে হাসি মুখে ফুটে ওঠে মুখের প্রতি কোণে কোণে। মধুমেহের উপদেশ দূরে সরে আজ বন্ধুত্বই প্রধান সুর। মিষ্টির দোষ ধরা পড়ুক পরে, এখন শুধু আনন্দের নুপুর।